ভেজ স্ন্যাক্সে সবাইকে স্বাগতম। আমরা এই পর্যায়ে জানব ব্লুবেরি ফল খাওয়ার উপকারিতা। ব্লুবেরি একটি ছোট নীলচে বেগুনি রঙের ফল যা বিশ্বের অন্যতম সুপারফুড হিসেবে পরিচিত। এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ও খনিজ উপাদান রয়েছে যা শরীর ও মস্তিষ্কের জন্য অত্যন্ত উপকারী। ব্লুবেরি খাওয়ার উপকারিতা: রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দ্বিতীয় অংশ দেখার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিন।